সেই জন্য চিন্তা করলাম যে একটা ব্লগ করে ফেলি। তো বেসিক্যালি যেটা হয়েছে যে আমার আগের পিসিটার অবস্থা খুব খারাপ, আমি ওই পিসিতে এডিটিং করতে পারতেছি না, যার কারণে কিন্তু ভিডিও আসতেছে না ঠিক মতো। অ্যান্ড এই জন্য কিন্তু পিসি বিল্ড করা, একটু আনপ্রফেশনাল থেকে প্রফেশনাল হওয়া চেষ্টা, আই ডোন্ট নো, চেষ্টাই আর কি। সো যাই হোক, আর হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইবার 500 আপ হয়েছে, অ্যান্ড থ্যাংকস আ লট সবাইকে, যারা যারা সাপোর্ট করছেন, যারা যারা এখন পর্যন্ত সাথে আছেন, সবাইকে ধন্যবাদ। এবং ঠিক আছে, দেখি কন্টিনিউ করি ব্লগটা, আর সাথেই থাকুন। আমি চেষ্টা করবো ঠিকমতো ব্লগটা কমপ্লিট করার। অনেক আগে ব্লগে বলছি সাউন্ড প্রবলেম, হ্যাঁ আমি ফোন দিয়ে ব্লগ করি, যে আইফোন দিয়ে ব্লগ করা লাগে, তো যার কারণে হচ্ছে যে সাউন্ড প্রবলেম একটু থাকে আর কি। কোলাহলযুক্ত জায়গায় গেলে হচ্ছে যে যে কিছু চলতেছে অলরেডি, সো একটু সাউন্ড প্রবলেম থাকে। অ্যান্ড ভেরি সুন ব্লগ ক্যামেরা চলে আসবে, তখন কোনো সাউন্ড প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। সো সাথেই থাকুন, লেটস গো। সো গাইস, আমরা অলরেডি উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আমার সাথে আসতে হচ্ছে আমার ফ্রেন্ড হাফিজ, আপু এবং আপু যে কিনা আমাকে হেল্প করবে সম্পূর্ণ কমপ্লিট দেখতে। সো লেটস গো, দেখা যাক। যাই, প্রচণ্ড গরম রাস্তা অবশ্য, দেখি কি করা যায়, কিছুটা ফান রাখা যায়। তুমি কি কিনতে গেছিলা? মাস্ক দিয়ে কি করবা? কি বুঝাও? এখানে পুরো ফাঁকা। নোংরা কথা তোরা বাদ দাও মিয়া। কই যেতে হাফিজ? কৃষ্ণচূড়া গাছ দেখতে। ক্যামেরাটাই করো। নাইস কৃষ্ণচূড়া ফুল। আরো কয়েকটা থাকতে পারবে। জোরে কথা বল বেটা, শোনা যায় না। তো গাইজ আমাদের সাথে থাকুন, আমরা হচ্ছে একটু ওই যে তেলের পাম্পে আসছি তেল নিতে। এরপরে হচ্ছে যাব, অনেক গরম পার করে, প্রচণ্ড গরম, গরমে লাগছে সরম। আর কিছু আমি হয়ে গেছি নরম। ও হয়ে গেছে নরম সেই। কোথায় আমরা? আমরা আমিনবাজারের আগে প্রচন্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, মাথা নষ্ট। গাড়ি এক পা দুপা করে আগাচ্ছে। এতক্ষণ বরিশাল যেতে পারতাম। ওকে, হ্যাঁ এই টাইমের মধ্যে বরিশাল যেতে পারতাম না, যেতে পারতাম না মানে কাছাকাছি যেতে পারতাম, অনেক কাছে যেতে পারতাম। অলরেডি গরমে আমি নিজে বোতাম খুলে রেখেছি, আর ও আর কি একটু উপরে চলে গেছে, আই মিন হাইতে চলে গেছে গরমে, প্রচুর গরম। এসিতেও কাজ হচ্ছে না। যাই হোক, স্টে উইথ আস, দেখি কি হয়। অ্যাট লাস্ট জ্যাম পার করতে পারছি, অ্যাট লাস্ট। ঠিক আছে, এখন আমরা আছি হচ্ছে কোথায়? টেকনিক্যাল। সো টেকনিক্যালে যে সিগন্যালে আসলাম, দেখি অনেক দূর, সেই এলিফ্যান্ট রোড, গরু জ্যাম, গরু। তুমি না মাস্ক কিনবা? ক্লাস আমরা এখানে আসছি, গাড়ি পার্কিং করলাম, চলে আসছি। ভয়েস অনেক প্রবলেম হইতে পারে, শোনা নাও যেতে পারে, তো কিচ্ছু করার নেই। দেখছি, দেখা যাক কীভাবে আজকে কম্পিউটারটা বানাই। হ্যাঁ, তুমি তো আবার বরিশাল যাবা? না, বরিশাল যাবো না। যাবা না? ভালো একটা ছেলে,
পিন্টু হাফিজ, সরি টুকু মুকু, গুড বয় হাফিজ। তো তোমরা কষ্ট হলে ওর জন্য, ওর মাসুম চেহারাটা দেখতেছো না, সুইট একটা চেহারা, মেয়েরা চায় ওকে, অনেক চায়, আমি জানি। আচ্ছা আচ্ছা, এই জন্য হলো একটা লাইক দিয়ে দিই। ভুলে গেছি আমি, ভুলে গেছি। আরে কি সো গাইস, আমরা এখন বসে আছি, এসির বাতাস খাইতেছি। আমার তোর বাসায় এসি আছে? এসি আমার বাসায় এসি আছে, এসি এই জন্য আমরা এসির বাতাস খাইতে মার্কেটে আসছি। এসির বাতাস খাইতে মার্কেটে আসছি। আমি আসিনি। খুব গরম অনেক, আর আমি রোজা রাখছি, রোজা রাখা এইভাবে আসা অনেক টাফ, অনেক গরম তো। আর আমরা আসছি কম্পিউটার বিল করতাম, মানুষ হচ্ছে মার্কেট। এইটাই ইনশাআল্লাহ ডিফারেন্স। এত মানুষ, খুব মানুষ। আজকে হাফিজ আমাদেরকে কেএফসিতে ইফতার করাতে বলছে। কোথায়? কেএফসিতে আচ্ছা, বুঝছোস না? বুঝছোস তো? কি কম্পিউটার কিনবো তুমি, ইফতার করবো আমি? হ্যাঁ, না, কোম্পানি কিনা আমার টাকা পয়সা সব দিতেছে। জি না, জি না। ঠিক আছে, সেই কম্পিউটার কিনছি, তুমি আজকে ইফতার করবো। ভালো হয়েছে। আর না খায় বাসা করা। তো আজকে তুমি কেএফসি ইফতার। আচ্ছা গাইজ, আপনারা আমাকে একটু কমেন্টে একটা জিনিস জানাবেন, হাফিজ কি, হাফিজের মোজটা রাখবে নাকি রাখবে না, ওকে কি মোজে সুন্দর লাগে নাকি লাগে না, একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। এটা আমার কাছে একটা কোশ্চেন, আমি এটা একটু রাখতে চাই, ঠিক আছে? তো ওই যে দাড়ি, দাড়িটা রাখছে, দাড়ি সুন্দর, খুব ভালো দাড়ি রাখি সুন্দর, কিন্তু মোজটা নিয়ে আমার ওর খুব শঙ্কা। এর মধ্যে আমার মধ্যে খুব ঝামেলা হয়, কি কেন মোজ রাখো, ও বলে না আমি মোজ রাখবো এরকম। তো আমি চাই কমেন্টে সবাই একটু বলো যে অ্যাকচুয়ালি মোজটা রাখবে নাকি রাখবে। ওকে, দ্যাটস ইট। দত্তের মার্কস, মার্কস করে দাও। মার্কস, হ্যাঁ। সো গাইজ, at last আমরা পিসি বিল্ড করতে পারলাম। বসো এখানে, বসো। করেছি, কিন্তু লাস্ট পিসি বিল্ড করছি, কিন্তু চায়নারা একটা বেদবি করছে। at last আমরা পিসি বিল্ড করতে পারছি। অ্যান্ড যেই অবস্থা মার্কেটে, আমি এখন আসছি মার্কেট অন্য, এই যে এটা হচ্ছে এলিফেন্ট রোডের যেটা, এখানে পুরো মার্কেট খুঁজেও আমি একটা কালারফুলের 2060 Ti এটা পাইনি। এমন একটা মানে খরা চলতেছে গ্রাফিক্স কার্ডে, যে প্রাইস নাকি আগামী 1 বছর আরও বাড়া থাকবে, নাকি করোনা পরিস্থিতির জন্য নাকি, মানে এইরকম একটা অবস্থা, মানে খুব বাজে অবস্থা। কি বাজে মানে অনেক বাজে, মানে যে জিপিউর দাম 26,000 28,000, সেই জিপির দাম 42,000 45,000, যেগুলো আর কি মানে ভাবার নয়। মানে স্বর্ণের দাম হয়ে গেছে, স্বর্ণ করলেও মানে কম হইবে, এটা কম হবে, রাইট। ডায়মন্ড পাওয়াই যেতেছে না, আমি বুঝতেছি না। ক্যাচিংয়ের দামও এখন অনেক মানে হাই। বাকি সবগুলো রিজনেবল আছে, প্রসেসর, র্যাম, এগুলো রিজনেবল, মাদারবোর্ড এগুলো রিজনেবল আছে, যেগুলো স্টকে আছে, কিন্তু গ্রাফিক্স কার্ডটি স্টকে নাই। গ্রাফিক্স কার্ডটা অনেক রেয়ার হয়ে গেছে। তো আপনারা যদি জিপিইউ নিতে চান, আপাতত আমি জিপিইউ নিন না। সবার একটা কথা বলবো যে কারো যদি খুব বেশি ইম্পর্টেন্ট না হয়, তাহলে সে পিসি বিল্ড করেন না। এখন বড়সড় একটা ছেঁকা খেয়ে গেছি, আমি যেটা চাইছি সেটা আমি পাই নাই। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে জিপিইউটা আপগ্রেড করে নিব। এখন আমি জিপিইউ হয়তো নিব পিসি ওপেন করার জন্য, হয়তো 710 অথবা 1660 যেটা আছে। 1660 এটাও খারাপ না, এটাও ভালো। 1660 এটাও ভালো একটা, অনেক দামে কিনছে, অনেক, কিন্তু অনেক হাই প্রাইস, যেটা আমার অনেক দাম। মানে সব মিলে আমার 1 লাখের মতো চলে যাচ্ছে। এটা যেখানে 1 লাখ দিয়ে Ryzen 7 দিয়ে বিল করা যায়, হ্যাঁ, সেখানে Ryzen 5 দিয়ে বিল করতেছি 1 লাখের ভিতরে। এটা
3-4 মাস আগেও পিসির জিপিউর দাম এত ছিল এত না। ছিল না, ঠিক আছে। মাঝখানে হয়তো বাড়া ছিল, আবার মাঝখানে কমছে, এখন আবার বেড়ে গেছে। এবং যেটা আমরা জানতে পারলাম যে আগামী ঈদের পরে তো বাড়া থাকবে এবং কোরবানি ঈদ পর্যন্ত হয়তো এই ধারাবাহিকতাটা থাকবে, ঠিক আছে। অ্যান্ড আমার হচ্ছে যে কম্পিউটার নষ্ট একদমই, মানে আমি কাজ করতে পারতেছি না, আর আমার আপগ্রেড করা দরকার পিসিটা, না হলে আমি আপনাদেরকে ব্লগও প্রোভাইড করতে পারতেছি না সেরকমভাবে, দ্যাটস ওয়াই। আর যাই হোক, আমরা রোজা রাখছি, আর রোজা রাইখা ইফতার করলাম। সব মুসলমানের রোজা রাখে। কথার মাঝখানে কথার মাঝখানে কথা কেন? সব জায়গায় তো আর বলতে হবে না আবার? যেহেতু ইসলামিক সবাই রোজা রাখে, আপনারা যাই সবাই হোক। রোজা রাখবেন, ঈদটা শান্তিতে কাটান আর সবাই সেফটিতে থাকেন। যদিও আমার এই ওর মতো মাস্ক হাতে নিয়ে ঘুরবেন, সরি আমি তো মাস্ক হাতে নিয়ে মাস্ক ঘুরবেন। পরে অলরেডি হাত রাখেন। তো আমার ফেস দেখা ওর ফেস দেখা হয়তো বুঝতে পারতেছেন আমরা কি পরিমাণ টায়ার্ড। আমরা এই যে পুরো বিল্ডিং 7 না 8 তলা, এটার খালি এই যে পিছে যে লিফট আছে না, উপরে গেছি নিচে নামছি, উপরে গেছি নিচে নামছি, খুঁজছি 2060 Ti একটা মানে নাই ভাই, নাই। আদৌ কি বাংলাদেশে আছে? তো জানলে আমার একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন যে কারো কাছে আছে, কেউ সেল করতে চায়, সো আমি তার কাছ থেকে 2060টা নিয়ে নিব। কালারফুলের ব্র্যান্ড আমার দরকার, কালারফুল। যদি কেউ সেল করতে চায় আমাকে প্লিজ ইনফর্ম করবেন, ঠিক আছে? কমেন্ট বক্সে জানাই দিন। ওকে, তো সাথে থাকুন, আমি দেখাবো কীভাবে বিল্ড হচ্ছে পিসিটা, কীভাবে কী সেট আপ করতেছে। তো কারণ চিল, লেটস গো। আর তোর তো মোস কাটা হয়নি। নাই, নাই, তোমার আছে। যাই হোক, এটা বড় কথা না, নাই না বলো, কাইটা ফেলছো। কারো হচ্ছে ওকে। সো আপনাদের সাথে একদম উপরে যেয়ে আবারও পিসির ওইখানে দেখা হচ্ছে, ওকে। এই যে ভাই আমরা প্রিসেল করছি ইন্সপায়ার কম্পিউটার অ্যান্ড টেকনোলজি, শপ নাম্বার 529 আর লেভেল 5 মাল্টিপল সেন্টার। আচ্ছা এই ভাইয়ের সাথে কথা বলবো। প্রোডাক্টে কোনো রকম ইউজ করবেন না। আর হলো দ্বিতীয় কথা হলো যে আপনি মনে করেন যে এখন মার্কেটে হলো কয়েক রকমের প্রোডাক্ট পাওয়া যায়, যেমন পয়সার ভিতরে চায়না পয়সার আছে, মাদারবোর্ডের ভিতরে চায়না মাদারবোর্ড আছে, আবার ব্র্যান্ডের মাদারবোর্ড আছে। আমাদের এখানে সব কিছু অরিজিনাল প্রোডাক্ট পাবেন, সবচেয়ে বেশি কোয়ালিটি যেটা পাবেন। আর হলো সব কিছু প্রাইস রিজনেবল পাবেন, খুব ভালো প্রাইস পাবেন। আর যেগুলো গেমিং ক্ষেত্রে তত বড় গ্রাফিক্স কার্ড হোক এবং ভালো ভালো কেসিং পাবেন আমাদের কাছে। সব প্রিন্টারগুলো আছে, যেসব প্রিন্টারগুলো আছে বড় বড় প্রিন্টার, এগুলো সব আমাদের কাছে পাবেন। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে 8GB কেসিংগুলো, সবগুলো লাইট জ্বালানো নয় অবশ্য। তো এখানে 8GB কেসিংগুলো আছে, যে কোনো গেমিং কেসিং পাবেন আমাদের কাছে। ওনাদের কাছে ভালো কালেকশন আছে। ল্যাপটপের ক্ষেত্রে বলুন না বললে না, যেটা ল্যাপটপ হলো আমাদের কাছে অল ব্র্যান্ড অল মডেল ল্যাপটপ আমাদের অ্যাভেলেবেল পাবেন। গাইজ কম্পিউটারের ওয়ার্ল্ড এটা একটা, আপনারা সব কিছুই পাবেন। যত হাই পিসি বিল্ড করতে চান না কেন, এখান থেকে আপনারা করতে পারবেন। তো যেটাই আমরা চাই যে হচ্ছে, আমি এখানে আসছি, আপনারাও আসেন, একটু দেখেন। অনেকগুলো দোকানই আছে, আমরা আমি যেখানে আসছি এখানে এসে তো আমি কিন্তু চেষ্টা করছি যে ভালো প্রোডাক্টটা একটু কম দামের মধ্যে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। যার কারণে কিন্তু আমার কিন্তু এখানে আসা। আর ভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো একজন মানুষ তিনি, ঠিক আছে। এখানে দোকানের যারা আছে সবাই খুব ভালো ব্যবহার করছে আমাদের সাথে। তো আমি আশা করি আপনারা সবাই আসুন, দেখুন। তো কিছু দিন করতে চাইলে এখানে অবশ্যই আমার রিকমেন্ডেড থাকবে এই দোকান, প্লিজ। কি নিলা তুমি এটা?
ও এটা কেচে কেচি। RGB-তে জ্বালানো নাই। জানো ভাই ভাই এটা জ্বালায় ফেলবো কোনো আচ্ছা, আগে কম্পিউটার কিনতাম সব ঢাকা, এখন ফাঁকা কেন? এটা ভিতরে কি করে রাখবি ইনশাআল্লাহ। কিন্তু সবকিছু add হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে আমরা একেবারে দেখো ভাই, আমাদের গ্রাম পঞ্চায়েতে দেখেন। না ভাই, না, বাচ্চা দিয়ে না। আচ্ছা তাহলে আমরা PC বিল্ড করি Build. আমরা এটা দেখাচ্ছি এখন। ওকে। চলো let's go. আমি ইনশাআল্লাহ এরকম একটা জ্ঞান ভাই আপনার হেয়ার কালারটা অনেক সুন্দর ভাই। এটা জিজ্ঞাসা না বলে করতে করাইছেন ভাই কইতে করছে? আমরা করবো ভাই আমরা করবো ছেলের নাম তো হ্যাঁ, নাপিতের নাম বলো খাবো ফল, গাছ দেখে কি করবো? হ্যাঁ ভাই আপনার নাম বললে কিন্তু ভাই ডিসকাউন্ট। আচ্ছা স্কুলে কত স্কুলে Tonight, I'd lie for you, baby. Honestly, just you and me. You and me. Just you and me. You got it right. কখন যাবো বাসায়? হ্যাঁ, পিছনে ওপেন করবো, লাইট জ্বলবে, এরকম না নীল লাইট জ্বলবে। হ্যাঁ, এক্সাইটেড ছিলাম তো হ্যাঁ। দ্যাটস ইট। সো পিসি দিয়ে কি করবা তুমি? এডিট করব আমার গাইজ যারা ও, আছে আচ্ছা। যারা আমাকে 500 সাবস্ক্রাইব করতে সাহায্য করছে তাদেরকে আমি ব্লগ প্রোভাইড করব, ও আচ্ছা। কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ। আর সামনে গোপ্রো আসতেছে, গোপ্রো হিরো 9 যেটা ব্ল্যাক এডিশন, সেটা নেওয়ার চেষ্টা করব। এটা ব্লগ হবে ধুম ধারাক্কা। আর আমরা নেক্সট ব্লগ করবো কোথায় এটাও কমেন্টে জানাবেন। হাফিজ ভাই আমাদেরকে বিভিন্ন জায়গায় ট্যুরে নিয়ে যায়। সো আমি এই পর্যন্ত কখনো ট্যুর দিইনি, দিছি ওর সাথে, কিন্তু খুব দূর দূর জায়গায় যাইনি। তো ওইসব জায়গায় আমি যাবো ওর সাথে, আর গেলে অনেক বেশি মজা হবে। এগুলোর জন্য ওয়েট করতে হবে, আর কমেন্ট বক্সে একটু জানাতে হবে কষ্ট করে প্লিজ। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি পারবো না কিচ্ছু করতে, ঠিক আছে? একটু সাপোর্ট করলে কিন্তু অনেক কিছু। আর সাপোর্ট করা যে খুব বেশি কষ্টের এরকম তো না। কি হ্যাঁ, এরকম তো সবাই সাবস্ক্রাইব করে দেন, পোলাটা অনেক কষ্টে আছে, প্লিজ সাবস্ক্রাইব। অনেক অনেক কিছু করতেছে এই যে এরকম ভাইয়া ইউটিউব চ্যানেল খুলছে আপনারা সাবস্ক্রাইব করেন নাই কেন কেন ইঞ্জিনিয়ার ভাই পুরোপুরি ব্যস্ত এই পিসি বিল করা নিয়ে। ভাইয়া হেতন না নাই আর একটু কিছু কই হাতাচ্ছে আর দিকে সান কুত্তার বালার মতো লজ কত গুণ লাগাইছে কালার করছে সমস্যা নাই অবশ্যই একটা ভালো ইউটিউব চ্যানেল, এবার কথা বলে ঠিক হবে। সবকিছু ভালো আর হাগল মানুষ তো জুল জালে পছন্দ করে রাইট ব্যাপারটা বুঝে না তার হাত চলছে ইস্পাতের মতো, সে কাজ করতে আছে মুসুলদারে গিয়ে চলছে মামুন, এই যে ঢুকে দিতেছে মানে কেবল ঠিকঠাক জায়গার মতো। খুব সুন্দর। যখন আমাকে ফ্যানটা খুলে দেখালো আমি শিউরি এবার হবে ট্রাভেল ম্যানেজমেন্টের কাজ। এই ক্যাসিংটার নাম রেঞ্জার, এটা ফ্যানটেকের ক্যাসিং সুন্দর। এনজয়। This time, nothing is out of line. You know I'm wasted thinking about it. তো আপনারা দেখলেন যে ওনারা কতটা ফ্রেন্ডলি মানুষ, আমাদেরকে কতটা আপন করে নিচ্ছে। সো আদারওয়াইজ
এত মানে হাই এন্ড একটা পিসি এখন মার্কেটের অবস্থা খুব খারাপ, এত কমে দেওয়ার কথা না, রাইট? তারা কিন্তু চেষ্টা করছে, সর্বোচ্চ চেষ্টা করছে। সো আমার রিকমেন্ডেড যারা কিনতে চান এখন, তারা কিনলে এখান থেকে কিনুন, আর যদি খুব প্রয়োজন না হয় তাহলে কিনেন না ভাই, প্লিজ রিকোয়েস্ট, হার্ডলি রিকোয়েস্ট। যখন সব কিছু অ্যাভেলেবেল হবে তখন আবার কিছু করেন। এখন প্যান্ডামিকের টাইম, এখন না করাটাই ভালো। যেমন ঈদের সময় জামা কাপড়ের দামও এখন কিন্তু বেশি, হ্যাঁ? হাফিজ আবার বড়লোক মানুষ, ইলিয়ান থেকে জামা কাপড় কিনে ভালোই লাগে। যাই হোক, স্টে উইথ মি। বেশিক্ষণ থাকবো না এখানে, বাইরে চলে যাবো। চল, যাবো না গেলেই ঠিক আছে, টাটা, ঠিক আছে। তো guys, আমরা at last সব কিছু কেনা শেষ করে বাসার দিকে যাচ্ছি এখন। তো লাইক তো পিসে আব্বু আছে, হাফিজ সাথে। তো আলহামদুলিল্লাহ, কালো হয়ে গেল, কালোরে কালোই লাগে। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে কিনতে পারলাম, আর আপনাদেরকে একটু আইডিয়াও দিতে পারলাম বর্তমান বাজার সম্পর্কে। খুব বেশি প্রয়োজন না হলে এখন কারোই কম্পিউটার কেনা দরকার নেই, আমি বারবার বলতেছি, দ্যাটস দ্য পয়েন্ট। সো ইউনো, আপনার চয়েস, আপনার ডিসিশন। সো আমার বলার দায়িত্ব, সেখান থেকে আমি বললাম আর কি, ওদেরকে জানাইলাম। তো রাস্তায় যেতে যেতে কতটুকু কাভার করা যায় দেখি, চেষ্টা করব বেশিক্ষণ কাভার করার। যাই হোক, ব্লগটাতে খুব বেশি যদি এনজয় না করতে পারি, হয়তো একটা পিসি বিল্ডের ধারণা দিতে পারছি, আমি নিজে কি পিসি ইউজ করতেছি সেই ধারণাটা আপনাদেরকে দিতে পারছি। যে নট, এটা একটা ফান ব্লগ না, এটা একটা পিসি বিল্ডের একটা ব্লগ হিসেবে ধরতে পারেন, ঠিক আছে? কজ হচ্ছে যে কিছু একটা বিল্ড করতে গেলে কেমনি কি সব ব্যাপারগুলো এখানে একটু মোটামুটি ধারণা দেওয়া হয়েছে। তো দ্যাটস ইট। আর হচ্ছে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে দেবেন। এটা আমার হচ্ছে অনুরোধ একটু অনুরোধ আপনাদের কাছে, এই তো। আর যদি